কেমন আছেন আপনারা দর্শক ভাইয়ারা? ও না থুক পিউয়াস, আজকে আমি আমার মনে একখান কথা কইতেছি, শুনেন। আমি যে কি মিষ্টি পছন্দ করি, আজকে কিন্তু আমি সেই জিনিসই আপনাকে দেখামো। আপনারা কিন্তু দেখবেন আমি কি মিষ্টি অর্ডার করছি। এক জায়গায় পাইয়া যাবেন আপনারা 7 ধরনের মিষ্টি, একদম জাক্কাস। এই দেখেন, এই 7 ধরনের মিষ্টি আছে এখানে। ও জোস, দেখছেন? এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, কি মজার মজার মিঠাই। এটা হইতেছে গিয়া নারকেলের সাদা সন্দেশ, দেখেন। এটা হইতেছে নাড়ু, নারকেলের। এটা হইতেছে গিয়া বাদামের বরফি। এইটাও এক ধরনের বরফি। এটা হইতেছে কটকটারি, দাঁতে লাগাই না, সেই সুন্দর, কি যে মজা লাগতেছে দেখা। আর আমি কোত্থেকে অর্ডার করছি সেটা আপনাকে আমি এখন দিয়া দিব লিঙ্ক। এইটা হইতেছে নেচারি থেকে অর্ডার করছি, অনলাইন থেকে অর্ডার করবেন নেচারি।